ফুঙ্গা উড়ে গেল। ভালো করে মাখা। সাদা জানি ঢোকে না। ওরে আগুন মাগুন পুড়ে। হাই গাইস, লাইক করো। লাইক করো। এইটা মাছটা উঠিয়ে গই। হ্যাঁ, মাছ কোটা আছে। ফুটাচ্ছে। এইটা কিসে? ইয়েস। বাড়ি চারটা। ও ফুটবল খারাপ না ভালো যাবে না। ও হয়। এই আস্তে করে বসে ভেঙে যাবে। না, বসে ভাঙবে না, 10টার বসে না। হ্যাঁ। লাভ দে। এখন আমরা মাছ কাটবো, অনেক বড় তেলাপিয়া মাছ। কতগুলো মরিচ তো দিছি। হ্যাঁ। কালামরিচ আছে। কালা মাছ তো কিসে তুমি? আর কালি জেলি। কিন্তু নিবে তো মাছ পুরাইয়ে টেস্ট হবে খাতি এমন সুন্দর। যদিও টেস্টটা ভালো লাগবে না। এখানে নিচে গিয়ে চুজালি মারা যাচ্ছে না। না, আমি দুসুঙ্গাটা আট ভরপুর। আমার কিছু লাগবে না, তুই বাদ দাও। এরা দিন ঘুরাই নি। পিএস সব যাবে না, কি ওষুধ খেয়েছিস? ভালো ভাই বাদ। এই তো বাম রে রে 8 টাকা মরিচ তো বাটা না গুঁড়ো রোল বাটে করে বাট এবার বুঝবি না খেলা ইয়ার মনে কর ওইটি লাগলি ওইটি জ্বলে ওঠে। এ ফিনিশ করে বাট ওটি লাগলি মানে বড় মরিচ না আনতে একটা হাই 10 বেরে হয়ে মরিচ। মেলা ইয়ে দাও কেমন লাগে? হাতে লাগা কাঁচা হাত জ্বলে পুঙ্গা জ্বলে যাবে হাতে এই আজকে ফুটবল নাইট টুর্নামেন্ট গেল আইবারটা জুতো করতে হয় মাথায়। অবশ্যই শেষ হলো গাছ কোটা। মাছ ভাজা এ মাছ ভালো ডাল। হয় না মাথা দিয়ে মাছ মুড়ালে ভালো হয়। হলুদ, মরিচ, লবণ, মরিচ বাটা, পেঁয়াজ রসুন বাটা। ছাড় ভাই এগুলো কি এখান তলে দিয়ে এই কল এখান দিয়ে আপনি খেলা দেখতে যাবে হ্যাঁ যাবো না কেন? আগে চলে গেছি। এই মাছটার মাথা ভালো বলতে ইয়ে মাটি দিয়ে কি করবা এ বালে ভাষা কি ভাষা? এটার ভাষা। উস্তাদ আসি আসে আরে এটার ভাষা। সাইড দিয়ে দিয়েছে বালে ভাষা। ওয়াও ওয়াও সিং ভাষা তো আমি খাবো। হ্যাঁ দিওয়ানে বুঝে তাও সিংড়ে ভাই এটা বসে বসে দিয়ে আমি ধরেছি। তালি তো রুই মাছটা আমি খাবো ওরে ছিড়ে দে। সব দিলে ছিড়ে দে। তুমি একটু হাত আছে দেই ওই পর্যন্তই আমি আনা ওই আমাকে সাত বল ভাঙে বল এটাকে আগে খালি পড়ে গেল হাত দুঃখ গেলে শেষ। পড়ে গেল লেট্রিন ছাড়া হাই কালা পাকা তাও তাও বিলা তিন একটা মাছ দাঁড়াও ওয়াও দাও আগুন ফুঙ্গা উড়ে গেল ভালো করে মাখা সাদা জানি ঢোকে না সাবা আগা সাগা সব চিনা ভালি দেয়ার তো ভাঙিয়া ছড়িয়া ঠিক বলেছো বাচ্চা। হোয়াট হোয়াট? এটা কি? এটা ভালো না।
ভাঙিয়া চুরিয়া এটা ভালো নাই কিন্তু সেটা ভালো। এবার লাগাও মাখো। দে আমার বাইরের মাছটাকেই দে। আমি দেখি দেখি যে ও আবার কথা করছে উঠিল বাগদাটা উঠিল। ওরে আগুন মাগুন। হাই গাইস লাইক করো এন্ড শেয়ারিং করো। ইউজ কর। এই কামড় দিতে নেই দৌড়তে আগালে। আগুনের ভিতরে মাছ আছে, একটু পরেই ফ্রাই হয়ে যাবে। আমরা খুব মজা করে খাবো। একটু পরেই ফ্রাই হয়ে যাবে। এটা হলো সব জঙ্গি বাইজিতে খায় দিছি বম বম না খেলা ঘন্টা না তুই তো আমাদের দুয়ারের মধ্যে মাথা ঘুরে একটু আগে মেরে কেসে দিক দিয়ে ওয়াও কইব তো এই গাইস দেখুন এটা কি বলেন তো, এটা পুরো লাশ মানে বাস। ধরেন ধরেন বস বস ওয়েট আমি গেলাম। ওহো পুরোই গিরান কিন্তু গরম, সো সুইট কিন্তু গরম। পুরো পুরো পুরি সবাই খাতে পারবা। ফ্যান্টাস্টিক ওয়াও ওয়াও তেলাপিয়া। তেলাপিয়া মাছটা ওয়াও হ্যাপি ওয়াও ওয়াও so beautiful.